প্রিয় বন্ধুগণ, আমি এই আমাদের যাদের অ্যালার্জি আছে এবং যে সেই অ্যালার্জি থেকে হাঁচি হয়, ধুলোবালি থেকে হয়, ঠান্ডা গরমের তফাৎ হলে হয়, এসব অসুবিধা যদি থাকে ভারী কষ্টকর, বিরক্তিকর, মানুষের সাথে চলাফেরা অসুবিধা হয়ে যায়। একটি চমৎকার উপায় বলি, সেটা হলো সঙ্গে সবসময় একটা মাস্ক রাখুন। ছেলেদের খুব সুবিধা, বুক পকেটে একটি মাস্ক রাখতে পারেন, মেয়েরা তাদের ব্যাগে রাখতে পারেন একটি মাস্ক। যখনই এই রকম সিচুয়েশন হবে, অর্থাৎ হাঁচি হচ্ছে, প্রথমে নাকটা ঝেড়ে পরিষ্কার করে নিন, তারপর মাস্কটা মুখে চড়ান। দেখবেন প্রায় সঙ্গে সঙ্গে এই অ্যালার্জিক সিমটম, এই হাঁচি ইত্যাদি, নাক দিয়ে জল পড়া ইত্যাদি সব চলে যাবে। যতক্ষণ আপনি এই এনভায়রনমেন্টের মধ্যে থাকবেন, দেখবেন, আমার কথা বিশ্বাস করুন, আমি নিজে পরীক্ষা করে দেখেছি, একটি মাস্ক, মাত্র একটি মাস্ক মানে ওষুধের মতো কাজ করে। আর কিছুই করতে হবে না। প্রথমে আরম্ভ হলে পরে নাকটা একটু ঝেড়ে নেবেন, মুখটা পরিষ্কার করে নেবেন, একটা মাস্ক মুখের উপর ঢাকা দেবেন যাতে নাক এবং মুখ ঢাকা পড়ে। দেখবেন সঙ্গে সঙ্গে কাজ হবে, ওষুধের মতো কাজ হবে। আমার কথা দয়া করে বিশ্বাস করুন। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন।